Hey, it's Bangali Breeze and welcome back to the channel to a new vlog. তো আজকের ব্লগটা স্টার্ট করছি সন্ধেবেলা। এখন বাজে সন্ধে 8:30। আজ হচ্ছে রাখি বন্ধন বা রক্ষাবন্ধন, যে যেটা বলো। তো আমাদের এখনও সকাল থেকে রাখির অনুষ্ঠান কিছুই হয়নি, কারণ তোমরা সবাই জানো যে আজকে রাখির অনুষ্ঠানটা অন্যবারের মতো ছিল না। কারণ হচ্ছে যে অন্যবার আমরা যেমন কী করি, সকালবেলা স্নান করে একদম ফ্রেশ হয়ে তারপর রাখি বেঁধে তারপরে বাড়ির বাকি সব কাজ করি, সারাদিনের কাজ শুরু করি। কিন্তু এবারে আর সেরকম হয়নি, কারণ ওই একটা কি অশুভ যোগ ছিল, সেজন্য এখনও রাখি বন্ধন শুরু হয়নি। রাত 9টার পরে শুরু হবে। তো অনেকগুলো প্ল্যান আছে। আজকে রাখি বন্ধন, আবার কাল আছে বাপ্পার বার্থডে, আর তার সাথে কালকে একটা নতুন আপডেটও তোমরা পেতে চলেছো, মানে আমাদের ফ্যামিলি রিলেটেড, অবভিয়াসলি আমাদেরকে রিলেটেড। তো তোমাদের একটা নতুন কথা আমরা জানাবো, কালকেই সেই ব্যাপারটা হবে। তো আজকের এই ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো। সত্যি কথা বলতে আমাদের মন মেজাজ কারোরই সেরকম ভালো নেই, ঠিক নেই। তো সেই জন্য এইবারে বিশেষ কিছু প্ল্যানও নেই। আর এখন সন্ধেবেলা আমি একটু যাবো বাজারে, কালকে কিছু কিছু জিনিস কিনে রাখবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। তো চলো, রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য। বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বাজারে এসেই বাপ্পার জন্য এখানে নিয়ে নিলাম কিছু গিফটস, আর কেকস অ্যান্ড বেকস থেকে নিয়ে নিলাম ওর বার্থডে কেকটা। আর বার্থডেতে ওকে কী কী দিলাম সেটা তোমরা ব্লগের শেষে দেখতে পাবে। তো তারপর বাড়ি ফিরে দেখি এখানে চিনির দাদা দিদিরা এসে উপস্থিত হয়ে গেছে, আর চিনি এরপর এক এক করে সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে। আর এরপর আমার পালা, রবিও এখানে এসে গেছে, আর আমিও ওকে রাখি পরিয়ে নিলাম। আমাদের রাখি বাঁধা পর্ব স্টার্ট হয়ে গেছে। তুই বস আগে, মা বাঁধু, আগে মা বাঁধু, তুই বস। মুরগি কই মুরগি? এই না, এই দেখ টাকা, টাকা দিচ্ছে, নিয়ে হচ্ছে থাকলে মারবে এসো দাও। পেজে 10 ঘড়ির কাটা এখন। এই দেখো মিষ্টি খাওয়া খাওয়াই চলছে। জিঙ্কু বাঁধছে রাখি পিউকে। আর এখানে চিনির মজা দেখো, ওকে ওর দাদু এক প্যাকেট চকলেট দিয়েছে, ও চকলেটগুলো নিয়ে খালি এদিক আর ওদিকে যাচ্ছে, কাউকে ওই প্যাকেটটাতে হাতও দিতে দিচ্ছে না। আর এখানে দেখো রাখি বাঁধার আগেই ওই প্লেট থেকে তুলে মিষ্টি খেয়ে নিল। টাকা চিনি, টাকা দিকে টাকা চিনি, এই যে টাকা। এরপর চিনিকে পরপর সব চকলেটগুলো এক এক করে দেওয়া হচ্ছিল, আর চিনি এতটাই কনফিউজড হয়ে যাচ্ছিল, বুঝতেই পারছিল না কোনটা ছেড়ে কোনটা নেবে। ও বাবা, এত চকলেট! কত সুন্দর রাখি রেখে নিয়েছে, দেখ আর দেখ কত সুন্দর করে ভিডিও করবি, কত সুন্দর রাখি রেখে ভিডিও করো। আসলে ঠাকুমাকে বলে দিই যে আমাদের ফ্যামিলি যারা যারা আছে তারা সবাই ভিডিওটা দেখবে, সেটা বলার পর ঠাকুমার একদম তোমার এটা আজকে টোটাল 3টে হয়েছে এখনো পর্যন্ত। এই যে আমাদের প্রথম অতিথি খেতে বসেছে। আর এই হচ্ছে আজকের সিম্পল ডিনার, ফ্রাইড রাইস, পনির, তার সাথে স্যালাড আর মিষ্টি। ডিনার করে চলে এসেছি। ইটস মাই বার্থডে গিফট। র্যাপিংটা দেখো কি সুন্দর, খুব সুন্দর লাগছে না? 2 মিনিটে র্যাপিং করেছি, এখন ভালো করে করা হয়নি, দেখতেই পাচ্ছ কোনা দিয়ে বেরিয়ে আসে। এই যে দেখা যাক এটার মধ্যে কি আছে। আর ঘড়িতে টাইমটাও তোমরা দেখে নাও, এখন 1:05 বাজে, এখন আমরা
আমরা মানে আনবক্সিং করছি। ও আর কি ওর বাচ্চা গিফট আনবক্স করছে। আমি গেস করতে পারছি এটা কি আছে। এটাতে সম্ভবত ওয়ালেটেই আছে, তার কারণ এই দেখো আমার পুরনো ওয়ালেটের অবস্থা, যেখানে বের করি লজ্জার মধ্যে পড়ি আমি। ওর বার্থডে ছিল 31 আগস্ট, আর 30 তারিখ রাত্রি 12টার পরে আমি ওকে এই গিফটগুলো দিলাম। 12টার পরে কেক কাটিংয়েরও কথা ছিল, কিন্তু প্ল্যানটা একটুখানি চেঞ্জ করেছিলাম। কালকে সারপ্রাইজটা কালকেই হবে, তো আমরা তো একটু এক্সাইটেড এটা নিয়ে। তবে হ্যাঁ, আজকের দিনটার জন্য আমি যাকে মিস করছি, দিভাই, সত্যি আপনাকে খুব মিস করছি। আপনি হয়তো ভিডিওটা একদিন দেখবেন, আর সত্যি আজকের দিনটা খুব মিস করছি আপনাকে। প্রত্যেকবারের মতো একটা ফোন আমিও আশা করেছিলাম, জলদি সুস্থ হয়ে উঠুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। দামটা দেখো একবার, দেখাবো না দাম। দেখা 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 বেশ সুন্দর, ফাটাফাটি একদম। ওপেন করো। ওয়াও, আর সত্যি এটা খুব দরকার ছিল আমার। ঠিক আছে, তুমি যখন বলতে পেরেছো তোমাকে একটা গিফট দিতে হবে। আমার কথা মতো আমি কাজ করি নাকি? আরো গিফট? এই আরেকটা গিফট। আরেকটা গিফট চলে এসছে আমার হাতে। তো হ্যাঁ, গিফট খুলতে আমার খুব ভালোই লাগে। তো বাপ্পার বার্থডেটা এবারে আমরা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করেছিলাম, তো এর পরের ব্লগে তোমরা সেটা দেখতে পাবে। আর কেক কাটিংয়ের ভিডিওটাও ওখানেই আছে। খুব সুন্দর হয়েছে। ওপেন করো। স্পেশালি কালারটা আমার খুব সুন্দর লেগেছে, ডিজাইনটা খুব ভালো। কেমন ডিজাইন তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও, আমার তো ভালোই লেগেছে। ছিলাম, এটা তুমি বলতে পারো। আর পার্টসটা অনলাইন না শ্রীলেদার্স? না, অ্যালান সোলি স্লেডার্সে পাওয়া যাবে। কিন্তু বাজি লিখে দিই। এই ওয়ালেটটা আমি নিয়েছি মন্ত্রা থেকে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে।